অলরাইট, সো এটা হচ্ছে আইপ্যাড 9 জেন, এবং আমি অ্যাকচুয়ালি চিন্তা করতেছিলাম আইপ্যাড মিনি 6 জেন অথবা আইপ্যাড প্রো এর মধ্যে। পরে চিন্তা করলাম এটা দিয়ে আমার কাজ হয়ে যাবে। তবে এটা রিসিভ করার পরে মনে হচ্ছে যে আইপ্যাড মিনি বা প্রোই নেওয়া দরকার ছিল। দে জাস্ট লুক বেটার, বাট এনিওয়ে। সো এটা হচ্ছে আগের সব আইপ্যাডের মতোই, আই মিন আইপ্যাড 6, 7, 8 জেন সবগুলো সেম একই রকম দেখতে। এবং এটা হচ্ছে 64 জিবি, এবং সেটা হচ্ছে একটা মেইন কারণ এটা নেওয়ার। কারণ 64 জিবি যথেষ্ট। এর আগে যতগুলো আইপ্যাড ছিল প্রত্যেকটাই 32 ছিল, এবং 32 জিবি যথেষ্টই কম। বাট এনিওয়ে, আমি অ্যাকচুয়ালি আইপ্যাড ওএস মোটেই পছন্দ করি না। এই কারণে হচ্ছে আমার মাঝামাঝি একটা আইপ্যাড Air 4 কিনা হয়েছিল। পরে এটা কয়েক সপ্তাহ আমার টেবিলে পড়ে ছিল, এরপরে আমি এটা সেল করে দিয়েছিলাম। জাস্ট আমি আইপ্যাড ওএস পছন্দ করি না দেখেই। বাট ফাইনালি আমার আবার আইপ্যাড ওএসে ফেরত আসা লাগলো, কারণ কিছু আবার ডেভেলপার তাদের অ্যাপ অ্যান্ড্রয়েডে রিলিজ দেয় না, তো আমার ঘুরে ফিরে আবার আইপ্যাডে ফিরে আসা লাগে। আর এটাতে অবশ্য বক্স একটু ড্যামেজ আছে, আমি আশা করছি প্রোডাক্ট ঠিক আছে। লেটস চেক দ্যাট আউট। আইপ্যাডের আনবক্সিং অ্যাকচুয়ালি প্রত্যেকটা আইপ্যাডের জন্যই সেম, তবে এটাতে হচ্ছে প্রথমবার অ্যাপল মনে একটু ফাস্টেস্ট চার্জার দিছে, যদিও অ্যাপলের চার্জার আমি জীবনে ইউজ করি নাই। এর কারণ হচ্ছে এর চেয়ে অনেক কম দামে এর চেয়ে অনেক ভালো চার্জার পাওয়া যায়, এবং লাকিলি আমার কাছে আরও ভালো কয়েকটা চার্জার আছে। সো এই অ্যাপলের চার্জারগুলো আমার কোনো ইউজ করা হয় না। দ্যাট ইজ আওয়ার আইপ্যাড ম্যান। এটা এত বছর পরেও যথেষ্ট স্লিম লাগে। সো আমি লাস্ট আইপ্যাড 6 জেন ইউজ করছিলাম, সেটা দেখতে সাইজে সব দিক দিয়ে এটার পুরোপুরি সেম। আর এটা হচ্ছে স্পেস গ্রে ভার্সন। এতে খুব বেশি জিনিস নতুন নাই আগের আইপ্যাডের তুলনায়, আমার কাছে এটা কিঞ্চিত হালকা লাগতেছে। লাস্ট আমি এই আইপ্যাড ধরার সময় যা লাগছিল আর কি। আমি আসলে শিওর না তারা কিছু চেঞ্জ করছে নাকি, বাট এটা অন করা যাক। There you go. Let it turn on. আর এখানে কিছু কাগজপত্র আছে, স্টিকার আছে, যেগুলো কেউ জীবনে ধরেও না। Look at that, that thing is fast. অলমোস্ট ইনস্ট্যান্ট বুট নিছে, কয়েক সেকেন্ড লাগছে মাত্র। সেখানে কি কি বাটন আছে দেওয়া আছে, আর কন্ট্রোল সেন্টার, ডক অ্যান্ড অ্যাপ সুইচার। যাই হোক, যারা হচ্ছে এর আগে কোনো iOS ইউজ করে নাই তাদের জন্য কাজ হবে। এটা হচ্ছে অ্যাপলের স্টিকার। আমার মনে হয় না এগুলো জীবনে কেউ কোনো জায়গায় লাগায়। আর সেটা হচ্ছে অ্যাপলের নতুন চার্জার, খুব সম্ভবত এটা 20 ওয়াটের আমার যতটুকু মনে পড়ে। ইয়াপ, 20 ওয়াটের। আর একটা কেবল আছে যেটা হচ্ছে দুর্ভাগ্যক্রমে লাইটনিং কেবল। অ্যাকচুয়ালি মাইক্রো ইউএসবি হইলেও আমি খুশি হইতাম লাইটিংয়ের তুলনায়। লাইটনিং ইজ জাস্ট ওস্ট। অলরাইট, সো এটা হচ্ছে একমাত্র আইপ্যাড যেটাতে খুব সম্ভবত ক্যামেরা বাম্প নাই। দ্যাট ইজ প্রিটি গুড। আর এটা হচ্ছে আইপ্যাড ওয়াচ 15 সহ আসে। লেটস চেক ইট আউট। সো আগের আইপ্যাডগুলোর মতো এটাতে হচ্ছে ল্যামিনেটিং ডিসপ্লে নাই, এবং যেটা হচ্ছে এটা সবচেয়ে বিরক্তিকর বিষয় আমার মনে হয়। আইপ্যাড মিনি বা প্রো নিতে চাওয়ার একটা মেইন কারণ হচ্ছে এই ল্যামিনেটিং ডিসপ্লে না থাকাটা। ইটস ভেরি অ্যানোয়িং, ইট লুকস কাইন্ড অফ চিপ। তবে আমি শিওর না, আমার কাছে অ্যাকচুয়ালি আইপ্যাড যথেষ্ট হালকা লাগতেছে আগের সব আইপ্যাডের তুলনায়। I don't know what they did, but it's kind of feel cheap. অ্যাকচুয়ালি ভারের জন্য কিছুটা প্রিমিয়াম লাগতো আগে। আর সেটা সেট আপ করা যাক, এবং এর মধ্যে আমি নতুন কিছু পাই সেটা দেখানোর চেষ্টা করতেছি। না, এটা সেই মহাকালাগের মতো এখনও টাচ এডি সাপোর্ট করে। দ্যাটস অ্যাকচুয়ালি গুড, যদিও ডিজাইনের হিসাবে এটা ফালতু। এটা যদি স্ক্রিনে হইতো বা আইপ্যাড মিনির মতো উপরে হইতো তাহলে হচ্ছে আমার মনে হয় বেশি ভালো হইতো। না, আমি চাইলে আমার একদম লাস্ট আইপ্যাড থেকে এটা রিস্টোর করতে পারি, যেটা আমি মনে হয় লাস্ট আরও 2 বছর আগে ইউজ করছিলাম আইপ্যাড। বাট এটা ফ্রেশ হিসাবে শুরু করা যাক। আর সেটা হচ্ছে আইপ্যাড পুরোপুরি সেট আপের পরে। ম্যান, এটা প্রচুর ডিফারেন্স। আমি লাস্ট টাইম যখন আইপ্যাড চালাইছিলাম এই উইজেটের কারণে মেনলি, ইট লুকস ভেরি ডিফারেন্ট। যদিও উইজেটগুলো বেশিরভাগই আমার চেঞ্জ করা লাগবে, বাট এনিওয়ে। এটা হচ্ছে 60 FPS আইপ্যাড, অ্যান্ড 60 FPS অ্যাকচুয়ালি বোঝা যেতেছে অ্যানিমেশন থেকে। এটা খুব একটা স্মুথ না আমার পিক্সেল 5 মতো, যেটা আমার এই মুহূর্তে মেন মোবাইল আছে। তো সেটা 90 Hz সাপোর্ট করে, এই কারণে হচ্ছে আমার 60 Hz আমি দেখেই বুঝতে পারতেছি। বেশিরভাগ অ্যাপল অ্যাপই আমার ইউজ করা হয় না, এবং আমার কাছে যেগুলো ব্লোটার লাগে এগুলো বেশিরভাগই আমি আইদার মাইক্রোসফট বা গুগলের অ্যাপ দিয়ে চেঞ্জ করে নিব পরে। বাট এটা হচ্ছে প্রথম আইপ্যাড যেটা ট্রু টোন ইউজ করে,
যেটা আমার কাছে একটা অসাধারণ ফিচার লাগে। আমি অ্যাকচুয়ালি মনে করি সব ডিভাইস এটা থাকা উচিত। তবে লাস্টবার আমি যখন এটা ইউজ করি নাই আইপ্যাড 6 জেনে, আমি অ্যাকচুয়ালি এটা মোটেই মিস করি নাই। সো স্টিল এটা খুবই অসাধারণ একটা ফিচার। আমি মনে করি সব ডিভাইস এটা থাকা উচিত। যদিও এই মুহূর্তে খুব একটা ডিফারেন্স ধরা পড়তেছে না আমার লাইটিংয়ের জন্য, বাট এটা ভালোই ডিফারেন্স করে, প্লাস এটা আপনার চোখের জন্য ভালো। সো এই আইপ্যাডে হচ্ছে A13 প্রসেসর আছে, যেটা হচ্ছে 10.5 ইঞ্চ আইপ্যাড প্রো এর চেয়েও পাওয়ারফুল, যেটা আমার একমাত্র প্রো আইপ্যাড ইউজ করা হয়েছিল। সেই সময় মনে হয় যে অ্যাটলিস্ট কয়েক বছর রাতে ইজিলি কাটানো যাবে। লেটস গো টু সেটিংস। আমার মনে অলরেডি একটা আপডেট এসে পড়ছে। ম্যান, ইটস বিন লং টাইম সিন্স আই ইউজ দিস। নো কন্টেন্ট অ্যাভেলেবল। হোয়াটস নিউ ইন ফটোজ? অলরাইট, বেশ কিছু চেঞ্জ আছে এটাতে। আই মিন আইপ্যাড ওয়াইজে, যেমন এই 3 বাটন, যেগুলো আগে ছিল না। অলরেডি একটা 1.25 GB আপডেট এসে পড়ছে, দ্যাটস হিউজ। আর ফাইনালি লাস্ট ফিচার যেটা এটাতে নতুন, সেটা হচ্ছে সেন্টার স্টেজ, যেটা হচ্ছে আমার মোটে ইউজ করা হবে না, কারণ আমার ভিডিও কল দেওয়া হয় না, বিশেষ করে আইপ্যাড থেকে। তাছাড়া যদিও এটা প্রায় সব অ্যাপেই কাজ করে, সব ভিডিও কলিং অ্যাপেই। সো মনে হয় ইভেনচুয়ালি কাজে লাগতে পারে, দ্যাটস কুল আই গেস। আর অ্যাপল এটার ফ্রন্ট ক্যামেরা আপডেট করছে। সো এটা এখন 12 মেগাপিক্সেল, তবে পিছনের যে ক্যামেরা আছে সেটা এখনও আগের মতোই, এবং সেটা মোটামুটি ফালতুই বলা যায়। বাট লেটস চেক ইট আউট। Lot of unnecessary app here. The camera is garbage, I can say. But that's all. আমার মনে হয় এই আইপ্যাডে খুব বেশি নতুন কিছু নাই আইপ্যাড ওএসের ডিফারেন্স ছাড়া। বাট আমাদের এটা অ্যাকচুয়ালি তাও প্রচুর চেক করে দেখা লাগবে, যেটা পারফরমেন্স কেমন থাকে, ব্যাটারি লাইফ কেমন থাকে। সো আপনি যদি একটা ফুল রিভিউ চান আমাকে জানান, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো এটা ফুল রিভিউ করার জন্য। বাট এই ভিডিও পর্যন্তই। ম্যান, অ্যাপল ম্যাপ আগের চেয়ে যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। দ্যাটস ভেরি গুড, বাট স্টিল গুগল ম্যাপের ধারে কাছে কিছু নাই। লুক এট দিস, এইসব স্ট্রিটের কোনো নামই নাই, নাথিং।